वेलकम स्टूडेंट्स, नवम श्रेणी ज्यामितिर त्रिभुज और चतुर्भुज परिसीमा और क्षेत्रफल निर्णय 15 नम्बर चैप्टर शुरू करब। तो प्रथम करते गले अंकगल करते गले कि सूत्र सम्पर्क हमारे धारणा थकते हैं जानते हैं एगलो आगे ही पढ़े एगलो क्लास सिक्सर एगलो आखिर आयत क्षेत्र परिसीमा बड़ क्षेत्र परिसीमा एगलो तरह संगे एगल एक त्रिभुज संक्रांत तो हमें सेगलो बोले नहीं। आयत क्षेत्र परिसीमा हे टू इंटू दैर्घ्य प्लस प्रस्थ जी एट दैर्घ्य और यहाँ प्रस्थ है तो हमें ए बिंदु एक देखिए दीजिए ये जी ए दैर्घ्य प्रस्थ बी है तो हमें टू इंटू ए प्लस बी और एकक है एर शुद्ध एकक बस कारण एखे परिसीमा बोले आयत क्षेत्र क्षेत्रफल दैर्घ्य गणित प्रस्थ वर्ग एकक क्षेत्रफल बोलने वर्ग एकक जी क्षेत्रफल विचार करा है और कर्णर दैर्घ्य कर्ण दैर्घ्य बोलते आयत क्षेत्र कर्णर दैर्घ्य दोटो कर्ण हमें आँकते परि दुई कोणा जोग करे एदिके एकटा जेकोनो एकटा दुटो एक ही दैर्घ्य कर्णेर दैर्घ्य हच्छे टू रूट ओभार दैर्घ्य स्कोयर प्लस प्रस्थ स्कोयर जदि आमि बोलते पारि एटा ए बी दिए रूट ओभार स्कोयर प्लस बी स्कोयर एकक बेश। एरपर आसछे बर्गक्षेत्र। बर्गक्षेत्र कि जा चारटे बाहु समान एबं कोणगुलो 90 डिग्री एखाने छिलो किन्तु विपरीत बाहुगुलि परस्पर समान तो एटा आयतक्षेत्र। बर्गक्षेत्रेर परिसीमा हच्छे 4 इंटू बाहु एरो एकक बसबे 4 इंटू ये चारटे एगलो प्रत्येक बाहू एवं प्रत्येक समान तेल 4 इंटू बाहू हे बड़ क्षेत्र परिसीमा। क्षेत्रफल की क्षेत्रफल हे बाहू गणित बाहू बाहू एदि के बाहू बाहू स्कोयर वर्ग एकक और कर्णर दैर्घ्य एखे दुटो कर्ण आँकते परि हमें एक आँकसी कर्णर दैर्घ्य हे रूट टू इंटू बाहू एकक ठीक है। ये तीनटे एगल हे फर्मूला आयत क्षेत्र और बड़ क्षेत्र। एबारे चले आस त्रिभुज समकोणी त्रिभुज जदि प्रथम नहीं समकोणी त्रिभुजर क्षेत्रफल सूत्र है हाफ इंटू एट बी सी और एट ए बी जी एखे ये 90 डिग्री है को ए बी सी 90 डिग्री है तो हमें हमें बोलते बी सी के भूमि ए बी के उच्चता तेल हाफ इंटू भूमि गणित उच्चता से लिखे समकोणी त्रिभुजर क्षेत्रफल बेस। छ नम्बर समबाहु त्रिभुजर क्षेत्र समबाहु बोलते जा तीनटे बाहु समान समबाहु त्रिभुजर क्षेत्रफल हमें उच्चता बोले दी उच्चता बोलते जेको एक कौनिक बिंदु थे अपर जो विपरीत बाहू तरह जो लम्ब दूरत सेटाई हे उच्चता एखे समबाहु त्रिभुज तीनटे उच्चत क्यों जी एदिक ए थे ए डि बी थे कि उच्चता की सी थे आँखी तीनटे समान है तक बोलते पर समबाहु त्रिभुज उच्चता समान रूट थ्री बाय टू इंटू बाहू एट एकक अवश्य। समबाहु त्रिभुजर उच्चता बोले रूट थ्री बाय टू इंटू बाहू तेल ए उच्चतार संगे जी हाफ भूमि गुण करी तेल क्षेत्रफल पे जा हाफ भूमि बोलते हाफ इंटू एखे बी सी हे बाहू तेल एखान पा रूट थ्री बाय फोर इंटू बाहू स्कोयर समबाहु त्रिभुजर क्षेत्रफल हे रूट थ्री बाय फोर इंटू बाहू स्कोयर तेल एर संगे हाफ इंटू बाहू गुण कर लेकर पा जाए बेस। एबार समद्विबाहु त्रिभुजर क्षेत्रफल समद्विबाहु त्रिभुज मैंने जा दुटो बाहू समान हमें एखे धरे निचि ए आर ए बाहू दुटो समान ए बी सी जी एक त्रिभुज है तेल ए बी और ए सी समान जेखने ए समान और बी हे भूमि तेल समद्विबाहु त्रिभुजर क्षेत्रफल सूत्र हे हाफ गणित रूट ओभार ए स्कोयर बोलते समान बाहुद्वय स्कोयर माइनस भूमि तार अर्धेक स्कोयर एट हे समद्विबाहु त्रिभुजर क्षेत्रफल सूत्र। वर्ग एकक अवश्य बसबें और सबथे जेनारे जो सूत्र जेको त्रिभुजर क्षेत्रफल जेको त्रिभुज जो समबाहु हूँ समद्विबाहु हूँ विषमबाहु हूँ जेको त्रिभुजर क्षेत्रफल किन्तु ये सूत्र दे बेर जाए हे रूट ओभार एस इंटू एस माइनस एस माइनस बी एस माइनस सी वर्ग एकक जेखने एस कि एस हे तर आगे बी ए बी सी की ए बी सी हलो त्रिभुजे तीन बाहू है बोले जेको त्रिभुज ए बी सी समान होते असमान होते ए बी निजे समान होते सी आलदा होते ए बी सी हे त्रिभुजे तीनटे बाहुर दैर्घ्य और एस हे अर्धपरिसीमा अर्धपरिसीमा बोलते परिसीमा बोलते ए प्लस बी प्लस सी तर अर्धेक बाय टू तेल एस समान ए प्लस बी प्लस सी बाय टू এই সূত্রটাকে হেরনের সূত্র বা ব্রহ্মগুপ্তের সূত্র বলা হয়। এটা কিন্তু শর্ট কোশ্চেন আসতে পারে যে হেরনের সূত্রটি বর্ণনা করো বা লেখো। তাহলে এই আটটি হচ্ছে সূত্র। এই আটটি সূত্র থেকে আমাদের প্রথম 15.1 যে অঙ্কগুলো আছে সেগুলো হয়ে যাবে। দেখো প্রথম যে অঙ্ক 15.1 তিন নম্বর অঙ্ক বিরাটি মহাজাতি সংঘের আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 4:3 মাঠটির চারিদিক একবার হেঁটে এলে 336 মিটার পথ অতিক্রম করা হয় তাহলে মাঠের ক্ষেত্রফল কত অঙ্কটা আমি করব। আমি একটু ছবি এঁকে দেখানোর চেষ্টা করছি যে একটা যেহেতু আয়তাকার মাঠ তাহলে আমি এরকম ছবি আঁকতেই পারি জাস্ট বোঝানোর জন্য। যখন দৈর্ঘ্য প্রস্থ অনুপাত 4:3 তাহলে এটা যদি 4 তিন ভাগ 4 ভাগ হয় এটা 3 ভাগ
चार तीन नय किन्तु ताले एखाने आमी धरते पारी एटा फोर एक्स थ्री एक्स होते पारे तो अनुपात थेके आमी जदि एर परिमाणटा धरते पारी दैर्घ्य आर प्रस्थेर फोर एक्स इंटू थ्री एक्स इस टू करले आमी एक्स एक्स केटे जाबे बेस ताहले धरी दैर्घ्य माटिर दैर्घ्य फोर एक्स एखाने कोनो एकक नय एखाने देखते पाच्छि एकक हच्छे मीटार ताहले मीटारई लिखब एवं प्रस्थ थ्री एक्स मीटार एइटा जदि अनुपात करी ताहले चार बाय तीन ताहले फोर इस टू थ्री एक्स एक्स केटे गेले बेस एबार बोलेछि चार दिके एक पाक हेटेले तीन सौ छत्तीस मीटार पथ अतिक्रम करा चार दिक बोलते एर परिसीमा चार दिक बोलते सबसमय मने करब कि परिसीमा ताहले माठेर परिसीमा समान टू इंटू हमें जानी दैर्घ्य प्लस प्रस्त दैर्घ्य एखे फोर एक्स प्लस थ्री एक्स एत मीटार समान टू इंटू सेभेन एक्स मीटार समान चौदह एक्स मीटार अतए हमें देखते पेलम चौदह एक्स मीटार होच्छे माठेर परिसीमा आबार एक चार दिके जदि एक बार घुरे आसा हय ताहले तीन सौ छत्तीस मीटार पथ अतिक्रम करा जाए ताहले ए चौदह एक्स ही होच्छे तीन सौ छत्तीस मीटार शर्ते चौदह एक्स समान होच्छे तीन तीन छय बाय एक्स समान छय बाय चौदह चौदह दून आठाश छापान्न तीन चौदह बयाल्लिस चार चौदह छापान्न ताहले एक्सर मान होच्छे चौबीस ताहले आमि एक्सर मान बार करते बोलिनि क्षेत्रफल बार करते बोलेछि अर्थात माठेर क्षेत्रफल समान माठेर क्षेत्रफल दैर्घ्य गुणित प्रस्थ आमि जानि फोर एक्स गुणित थ्री एक्स वर्गमीटर ताहले बारो इंटू एक्स स्क्वायर बोलते चौबीस गुणित चौबीस वर्ग मीटर तेल बारो इंटू चौबीस गुणित चौबीस एट कर ले कत है बारो इंटू चौबीस चौबीस हमें जानी पाँच सौ छियात्तर ये गुण कर नहीं पाँच सात छय के बारो दिए छय बारो बारो के छय दिए छय बारो बहत्तर दुई हाथ हलो सात सात बारो चुराशी चुराशी और सात एकानब्बे एक हाथ हलो नय पाँच बारो षाट और नये ऊनसत्तर तेल छय नय एक दुई वर्ग मीटर तेल ये हे এই বিরাটি মহাজাতি সংঘের আয়তাকার মাঠের ক্ষেত্রফল। এরপরের যে অঙ্কটা চারেরটা প্রতি বর্গমিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে সমুদ্রের একটি বর্গাকার জমি চাষ করতে খরচ হয় চোদ্দোশো টাকা। এখানে বর্গমিটার বলেছে এবং বর্গাকার জমি, তাহলে সেই বর্গাকার জমিতে চাষ করেছে তাহলে পুরো ভিতরটাই চাষ করেছে, ভিতরটা চাষ করলে মানে ক্ষেত্রফল এটা ব্যাপার আছে বুঝতে হবে। তাহলে জমি চাষ করতে খরচ হচ্ছে চোদ্দোশো টাকা, তাহলে প্রতি মিটারে যদি আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসাবে জমির চারদিকে একই উচ্চতার তারে বেড়া দিতে হয়, চারদিক বলতে আমাকে এখানে পরিসীমাটা বার করতে হবে, তাহলে কত খরচ হবে সেটা বের করতে বলেছে। তাহলে জমিটা হচ্ছে বর্গাকার জমি, আমি নিতেই পারি এই ধরনের ছবিটা হতেই পারে জমিটার। জমিটার কোনো দৈর্ঘ্য কিছু বলে দেয়নি, শুধু বলেছে যে চোদ্দোশো টাকা হিসাবে টোটাল খরচ যদি এইটা আমি টোটালটা চাষ করেছি, কত খরচ চোদ্দোশো টাকা প্রতি বর্গমিটারে তিন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমি যদি এক বর্গমিটারে খরচ হয় তিন দশমিক পাঁচ শূন্য, তাহলে চোদ্দোশো টাকা কত বর্গমিটারে খরচ হচ্ছে সেটাই হবে ক্ষেত্রফল। তাহলে লিখব যে বর্গাকার জমিতে জমি চাষ করতে খরচ মোট খরচ চোদ্দোশো টাকা, প্রতি বর্গমিটারে খরচ হয় তিন দশমিক পাঁচ শূন্য টাকা লিখে দিলাম। অতএব জমিটির মোট ক্ষেত্রফল সমান চোদ্দোশো বাই তিন দশমিক পাঁচ শূন্য টাকা। বোঝা যাচ্ছে যে চোদ্দোশো হচ্ছে মোট খরচ চাষ করতে, আর এক বর্গমিটারের খরচ হচ্ছে তিন দশমিক পাঁচ শূন্য। এক বর্গমিটার যদি এইটুকু ধরি তিন দশমিক পাঁচ শূন্য এটাতে, তাহলে আবার এরকম করে তিন দশমিক পাঁচ শূন্য, তাহলে এরকম তিন দশমিক পাঁচ শূন্য কতগুলো আছে সেটা ভাগ করলেই বাঁচতে হবে। তাহলে এখানে ভাগ করলে আমি পাবো চোদ্দোশো কেন্দ্রে ভাগ করলে এটা আমি জানি চারশো, চারশো টাকা না, চারশো হচ্ছে বর্গ মিটার ক্ষেত্রফল, তো টাকা হয় বর্গমিটার। তা জমির মোট ক্ষেত্রফল হচ্ছে চারশো বর্গমিটার। বেশ, জমিটি যেহেতু বর্গাকার জমি তাহলে এখান থেকে আমি পেয়ে যাব ওর প্রতিটি বাহুর দৈর্ঘ্য। আমি জানি যে ধরি প্রতিটি
জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ মিটার। তাহলে ক্ষেত্রফল হচ্ছে কত? বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার বর্গ মিটার। তাহলে শর্তে এ স্কোয়ার সমান 400, অর্থ এ সমান রুট ওভার 400, দ্যাট ইজ 20। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম 20, সব 20, এগুলো 20 মিটার করে। তাহলে এখানে আমি কী বার করবো? চারদিকে বেড়া দিতে হবে, চারদিকে বেড়া দিলে এর পরিসীমা বার করতে হবে। অতএব জমির পরিসীমা সমান 4 × বাহু, সূত্র যেটা বলছে বড়ক্ষেত্রের পরিসীমা 4 × বাহু সমান 80 মিটার, একক অবশ্যই দিতে হবে, 80 মিটার হয়ে গেল জমির পরিসীমা। এবার প্রতি মিটারে খরচ 8.50 টাকা হিসাবে প্রতি জমিটির চারিদিকে একই উচ্চতা তারে বেড়া দিতে হবে, লিখুন। অতএব তারের বেড়া দিতে মোট খরচ হবে 80, হচ্ছে তার পরিসীমা, উন্নীত প্রতি মিটারে খরচ 8.50 টাকা, এইখানে টাকা হবে সমান, এটা হবে গুণ করলে 680, 680। তাহলে 680 টাকা হচ্ছে তারের বেড়া দিতে মোট খরচ। এরপর যে অঙ্কটা করবো 8-এরটা, 1200 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তকার জমির দৈর্ঘ্য 40 সেমি হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি ছবিটা আঁকার চেষ্টা করি। প্রথমে একটা প্রথমে আয়তক্ষেত্র বলেছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 1200 বর্গ সেমি আর দৈর্ঘ্য হচ্ছে 40। তাহলে আমি এখান থেকে প্রস্থটা পেয়ে যাব, যেহেতু ক্ষেত্রফল 1200 বলেছে। লেখো আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রাকার জমির ক্ষেত্রফল 1200 বর্গ সেমি। অতএব না, আবার জমির দৈর্ঘ্য 40 সেমি, অতএব প্রস্থ কত হবে? আমি জানি দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল হয়ে ক্ষেত্রফল। তাহলে 1200 যদি ক্ষেত্রফল হয়, তাহলে 1200কে 40 দিয়ে ভাগ করে দিলে হবে, সেটাই প্রস্থ 30, এত সেমি। তাহলে 30 হচ্ছে প্রস্থ। এবার বলেছে কর্ণর উপর অঙ্কিত, তার মানে এখানে একটা কর্ণ আমি আঁকি, একটা কর্ণ আমি এখানে আঁকছি, এই কর্ণে, কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। কর্ণের উপর অঙ্কিত বলতে যে বর্গক্ষেত্রটা এরকম হবে, মানে কর্ণই হচ্ছে বর্গক্ষেত্রের বাহুর সাথে দৈর্ঘ্য সমান, কারণ বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান আমি জানি। তাহলে এরকম ধরনের দেখতে হবে, আর একটু বড়ো হবে এটা, যদিও একটু বড়ো হবে, ঠিক আছে। তাহলে এই বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল কত? তো লিখব কর্ণের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের, আগে কর্ণটাই, সরি, আগে কর্ণেটা বের করে নিই, কর্ণের দৈর্ঘ্যটা বার করে নিই। তাহলে একটা বার করব কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যটা কত দেখে নিই আগে, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে 40 স্কোয়ার প্লাস 30 স্কোয়ার, এত সেমি সমান রুট ওভার 1600 প্লাস 30 স্কোয়ার হচ্ছে 900, এত সেমি সমান রুট ওভার 2500 সমান 50 সেমি। তাহলে 50 হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, এটা পেয়ে গেলাম 50। তাহলে যে বর্গক্ষেত্রটা তৈরি হচ্ছে প্রতিটা বাহু হচ্ছে 50, লিখি কর্ণের অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার বলতে 50 × 50 বর্গ সেমি 2500 বর্গ সেমি। তাহলে 2500 বর্গ সেমি এটাই হচ্ছে অ্যান্সার। এরপর যেটা করাবো 10-এরটি, একটি ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল 42 বর্গমিটার এবং মেঝের ক্ষেত্রফল 12 বর্গমিটার, ঘরের দৈর্ঘ্য যদি 4 মিটার হয় তাহলে ঘরের উচ্চতা কত?
তাহলে আমাকে এখানে ঘরের তিনটে জিনিস আমি বুঝতে পারছি আছে, একটা হচ্ছে দৈর্ঘ্য, একটা প্রস্থ, একটা হচ্ছে উচ্চতা। আমাকে শুধু বলে দেওয়া হয়েছে দৈর্ঘ্য, মেঝের ক্ষেত্রফল যেটা, মেঝে মানে আমি জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সেখান থেকে আমরা মেঝে পাবো। যদি একটা ঘর হয়, আমি এটা যদি ঘরের দেওয়াল ভাবি, মেঝেটা ভাবি, দেওয়াল নয়, এটা যদি মেঝেটা হয় তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, এইখানে দেওয়াল আছে, হচ্ছে এগুলো দেওয়াল, ঠিক আছে, এই চারটে দেওয়াল। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ করলে এখান থেকে আমি মেঝের ক্ষেত্রফল পাবো। তাহলে এখানে লিখবো যে ঘরের মেঝের ক্ষেত্রফল 12 বর্গ মিটার এবং ঘরের দৈর্ঘ্য 4 মিটার, অতএব প্রস্থ হবে কত? কেন আমি জানি দৈর্ঘ্যর সঙ্গে প্রস্থ যদি গুণ করে দিই তাহলে এই 12টা পাচ্ছি, তাহলে 12/4 সমান 3 মিটার। তাহলে ঘরের যে মেঝের প্রস্থ পেয়ে গেলাম আমি 3, এটা পেয়েছি 4। উচ্চতাটা বার করতে হবে, উচ্চতা বলতে এই যে এইটা, এটা সেম। এবার আমাকে শুধু একটা জিনিস বলেছে, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, চার দেওয়াল বলতে আমরা জানি দুটো দেওয়ালের ক্ষেত্রফল পরস্পর সমান, ঠিক আছে, এই দেওয়াল আর এই সামনের দেওয়ালটা সমান, আর এই দিকটা এই দিকটা বিপরীত দেওয়ালের ক্ষেত্রফল দুটি সমান। তো চার দেওয়ালের ক্ষেত্রফলের একটা সূত্র আছে, সেটা আগে বলা হয়নি, লিখি। চার দেওয়ালের ক্ষেত্রফল সূত্র আমি লিখে রাখি, ঘরের চার দেওয়ালের ক্ষেত্রফল, একটা সূত্র হচ্ছে এই দিকটার ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গণিত উচ্চতা, এই দিকটাও তাই দৈর্ঘ্য গণিত উচ্চতা, আর এই দিকটা হবে প্রস্থ গণিত উচ্চতা। তাহলে 2 × আর দুটো করে থাকবে 1, দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা শর্টে আমি লিখে নিলাম, 2 × উচ্চতা গণিত দৈর্ঘ্য, 2 × উচ্চতা গণিত প্রস্থ, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে ধরি ঘরের উচ্চতা সমান h মিটার, অতএব চার দেওয়ালের ক্ষেত্রফল সমান 2 × এইচ ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য 4 + 3 তো বর্গ মিটার, 2h × 7 বর্গ মিটার সমান 14h বর্গ মিটার। তাহলে এটাই হচ্ছে চার দেওয়ালের ক্ষেত্রফল, আবার এটাই হচ্ছে 42। তাহলে লিখবো শর্তে 14 এইচ সমান 42 বা এইচ সমান 14 = 3। তাহলে ঘরের যে উচ্চতা সেটা পাচ্ছি 3 মিটার, ঘরের উচ্চতা সমান 3 মিটার। এরপর যে অঙ্কটা করছি 12টা, সিরাজদের বর্গাকার বাগানের চারিদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল 165 বর্গ মিটার, বাগানের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করি। বেশ, এখানে আমি বাগানটা এঁকে নিয়েছি, বর্গাকার বাগান, এর চারিদিকে একটা 2.5 মিটারের রাস্তা আছে। তাহলে আমি এই যে বাগানের দৈর্ঘ্য যেটা, সেটা আমি জানি না যে বাহু প্রতিটা বাহুতে সমান, জানি না, আমি সেটা এক্স ধরে নিচ্ছি, ধরি বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত? বাগানের ক্ষেত্রফল হবে x² বর্গ মিটার, যেহেতু বর্গাকার বাগান। আবার দুদিকে আড়াই আড়াই করে বেড়েছে, এদিকে আড়াই, এদিকে আড়াই, এদিকে আড়াই, এদিকে আড়াই, চারিদিকে বেরিয়ে যাচ্ছে, কেন রাস্তা আছে। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বা বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বেড়ে যায়, বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, এখানে সমান যেহেতু চারটি বাহু, তাই প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে দেখি, ছিল এক্স প্লাস এদিকে আড়াই, এদিকে আড়াই, তাহলে 2.5 + 2.5 এত মিটার, সমান হচ্ছে x + 5 এত মিটার। তাহলে রাস্তা সহ বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয়ে গেল এতটা, মানে এইটা হয়ে গেল x + 5, পুরো এইখান থেকে এতটা,
এইদিকেও তাই এক্স প্লাস পাঁচ, এটাও এক্স প্লাস পাঁচ, এটাও এক্স প্লাস পাঁচ। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল এবার পাবো, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল হচ্ছে এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার, বাহু স্কোয়ার যেহেতু, এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার বর্গমিটার। তাহলে এটা হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে শুধু বাগানের ক্ষেত্রফল। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল থেকে বাগানের ক্ষেত্রফল বাদ দিলে শুধু রাস্তার ক্ষেত্রফল পাবো, সেটাই বলে দিচ্ছে 165। তাহলে শর্তে এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, এটা সমান হচ্ছে 165। এক্স স্কোয়ার ভাঙছি, টু ইন্টু ফাইভ মানে টেন এক্স প্লাস পাঁচ স্কোয়ার পঁচিশ মাইনাস এক্স স্কোয়ার সমান 165। এক্স স্কোয়ার কেটে যাবে, টেন এক্স সমান 165 মাইনাস পঁচিশ, টেন এক্স সমান 140, এক্স সমান 140 বাই 10 14। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এক্স মানে বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 14 মিটার করে। তাহলে লিখবো বাগানের ক্ষেত্রফল, আগে লিখে নিই বাগানের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 14 মিটার, অতএব বাগানের ক্ষেত্রফল 14 × 14 মানে 14 স্কোয়ার, দ্যাট ইজ 196 বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল বর্গমিটার, এটা একটা উত্তর, আর একটা কর্ণের দৈর্ঘ্য আমাকে এখানে রুটটুর মান দিয়েছে, তাহলে সেটা বসাবো। কর্ণের দৈর্ঘ্য আমি জানি বর্গাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট টু ইন্টু বাহু, রুট টু ইন্টু 14। এবার মানগুলো দিয়েছি রুট টুর 1.414, এটা যদি গুণ করি কথা হচ্ছে দেখে নিই 14 × 1.414 দ্যাট ইজ 19.769796, 19.7796 টু মিটার, সরি এটা বর্গমিটার নয় টু মিটার। কর্ণের দৈর্ঘ্য, দৈর্ঘ্য সবসময় মিটার, আর ক্ষেত্রফল বর্গমিটারে। এই হচ্ছে অ্যান্সার।